ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আমি আবার হাজির হয়েছি বিষয়টা এই চার্জার ফ্যানটা নিয়ে আর একটা লাইট নিয়ে। এখন এই আমার নিজের জন্য এইরকম একটা ফ্যান কিনছি, ওই যে রিচার্জেবল এসিডিসি সোলার ফ্যান, আর এই যে সুপারস্টারের একটা লাইট কিনছি, মানে 750 টাকা দিয়ে। এখন বিষয়টা হচ্ছে কি, এই যে লাইটটা কিনলাম, এই লাইটটার সম্বন্ধে তো সবাই জানেন, এসিডিসি লাইট তো সবার ঘরেই দেখছেন। তো এখন এই এসিডিসি লাইট, একটা ফ্যান একটা লাইট জ্বললে একটা মোটামুটি একটা রুমের জন্য আহ ঠিক আর লাগে না। এটা 750 টাকা, আর এটা হচ্ছে 7,000 টাকা। তো যারা এই ফ্যানটা কিনবেন তারা অবশ্যই এই যে ভিডিওর মধ্যে যে নাম্বার থাকবে এই নাম্বার দিয়ে কিনেন। এই ফ্যান আমি বেশি না, এটা আমিও নিজের কিনছি আমার দেশের বাড়ির লেগে। এর আগে একটা ফ্যান আনছিলাম, ওইটা আমার ওই যে বর্তমানে লাগানো আছে। আর এটা নতুন, এই যে ইনটেক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইমাত্র ওই যে দিছে, এই যে গাজীপুর লেখা আছে এখানে, আর এটার মধ্যেও সাইফুল ইসলাম গাজীপুর লেখা আছে। তো এইটা আজকে আবার ভিডিও করতেছি এই কারণেই, হে দিন যে আমি ওই লাইভ করে আমার ফ্যানটা লাগাইছিলাম, তখন একটা ভেজাল, এটার কানেকশন করা, এই একটা ভেজাল মনে হয়েছে। এরপরে আমার কাছে কি মনে হয়েছে যে এইটার ভিতরে যে ব্যাটারি আছে এটা কত ভোল্ট, এটা আমি দেখি নাই। তো চিন্তা করলাম আমি তো একটা ফ্যান আনবই, তাইলে যেটা লাগানো আছে এটা খোলার দরকার কি, যেটা আনবো এটা খুললে দেখবো এটা আসলে ভোল্টটা কত ব্যাটারিটা যদি নষ্ট হয় তাহলে এই আম, আরেকটা ব্যাটারি দিয়ে লাগায় চালানো যাইবো কিনা বাজার থেকে। তাছাড়া এই ব্যাটারি ছাড়া, এই কারেন্ট ছাড়া সোলার দিয়ে চলে কিনা, এই যে বিভিন্ন ধরনের যে একটা প্রশ্ন, এই যে ফ্যানটা কারেন্ট ছাড়া চলে কিনা। আবার অনেকেই আপনারা প্রশ্ন করতেছেন যে এটা কোন দেশের কোন কোম্পানির, গ্যারেন্টি আছে কিনা। এটার কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি কোনো কিছুই নাও। এই ফ্যানের দাম 7,000, বুঝলেন? নাম্বার ওয়ান স্টেপ, ফ্যানের দাম 7,000, গ্যারেন্টি ওয়ারেন্টি কিছুই নেই। ডিজাইন সম্বন্ধে এখন বাস্তবে আপনাদের সামনে ওপেন করবো, দেখবেন। আর এটার ভিতরে কোন ব্যাটারি আছে, কোন কি আছে, কোন জায়গায় রিমোট আছে, সবগুলো চেক করবো। আবার যেহেতু আমার দুইটা ফ্যান আছে, দেখবো ওই ফ্যানের রিমোট দিয়ে এটা নিয়ে চলে, আবার এইটা রিমোট দিয়ে যেটা লাগানো আছে এইটা নিয়ে চলে। তো সব কিছু চিন্তা ভাবনা করিয়া আমারও তো একটু জানা বোঝার দরকার আছে। তো আমি চিন্তা করলাম একটা ফ্যান আর একটা লাইট হইলেই আইপিএস এর দিন শেষ, এলো চার্জার ফ্যানের বাংলাদেশ। তো চলেন আমরা যাই, দেখি এটার কি অবস্থা। তো বন্ধুরা, এই যে আমি ফ্যান আনছি, নামটা লেখা সাইফুল ইসলাম গাজীপুর, এই যে ট্রেকিং নম্বর। এখন এনে বিষয়টা হইলো, হ্যাঁ দেখেন কোনো কোম্পানি লেখা নাই, এটা এসএস কোম্পানি মনে হয়। রিচার্জেবল ফ্যান, ডিসি সোলার সিলিং ফ্যান, রিচার্জেবল লিথিয়াম ব্যাটারি। এই যে দুইটা ব্যাটারি, এই যে দুইটা ব্যাটারি, এটা আনবক্স করব। মেড ইন চায়না লেখা, এই যে এন্ড কত ভোল্ট যা আছে সব আমরা দেখব। এই যে 5 স্পিড চয়েস। তো যাই হোক, আমরা এটা এখন আনবক্স করি। তা আনবক্স করার জন্য কি কি আছে, এই ডিসি ফ্যানটা আর ব্যাটারি কত ভোল্টের, আর এটারে যেভাবে মারছে, হ্যাঁ, দাদাকে খুলে দেয়। এই যে ফ্যানটা, এই যে খুলতাছি ভালো করে দেখেন, এই যে এই অবস্থায় আছে। এই পাশে দুইটা ব্যাটারি আছে, এই যে ব্যাটারিটি, এই যে দুইটা ব্যাটারি। এখন এই যে দুইটা ব্যাটারি পাইছি, ব্যাটারিটি কত ভোল্টের এখানে কোনো লেখা ঠেহা নাই, দেখছেন? কোনো প্রকার লেখা নাই। এই দুইটা এই ফ্যানটা ফিটিং করব, অনেকে ফিটিংটা করতে পারেন না। এরপরে পাইছি এই যে এইরকম দুইটা এই যে ফাঁকার ডিজাইন, আর এই পাশে পাইছি দুইটা তার। এখানে পাইছি এই যে ফ্যান ব্যাটারিটা আটকানোর জন্য এনে কিছু স্ক্রু। এরপরে এইটা পাইছি এই যে ওয়াশার, এই যে স্ক্রু গুলা। এই যে বাড়ি, এই বাড়ির মধ্যে থাকবো সার্কিট, এটার মধ্যে থাকবো ব্যাটারি। এরপরে এই যে ফ্যান, এই যে হইলো সার্কিট। ভালো করে দেখেন ভিডিওটা, কারণ এই ফ্যানটা আমি চালাইতেছি 3 দিন ধরে। এটার আসতে দিনের অভিজ্ঞতা আমার নাই, আমার থাকলে 3 দিনের অভিজ্ঞতা আছে। ঠিক আছে, এই হইলো সার্কিটটা, এই হইলো সার্কিটটা। এই যে সার্কিট,
প্লাস ও মাইনাসে থাকবে ইয়া এই সোলারের লাইনটা, এই যে প্লাস ও মাইনাসে থাকবে এই ব্যাটারির লাইনটা। ব্যাটারিটা তো মেলা ওজন দেখা যায়। এখন দেখবো, চেষ্টা করবো আজকে সোলার দিয়ে এটা চলে কিনা। আর এই যে পয়েন্টটা, এটার মধ্যে থাকবো কারেন্ট, লালটার মধ্যে কারেন্টের লাইন। এটা ব্যাটারির লাইন, এটা ব্যাটারির লাইন, আর এটা কারেন্টের লাইন, আর এটা হচ্ছে ফ্যানের লাইন, ফ্যানের মোটরের লাইন। এটা ফ্যানের মোটরের লাইন। হ্যাঁ দেখেন, এই যে তিন মাথা আছে এখানে, কিন্তু এই যে দেখেন তিন মাথা পামু। একটা আছে লাল মাথা, এই যে লাল মাথা, এই লাল মাথাটা যাইবো এসি তারের সাথে, এসি কারেন্টের সাথে। এই যে লাল মাথা, এই যে লাল মাথা, ঠিক আছে। আর এই যে তিন মাথা আছে, এই তিন মাথা হয়েছে এই যে এটার, এই যে এটার না সরি, এটা হচ্ছে এটার, এটা হচ্ছে এইটার, এটার। এরপরে আরেক মাথা হচ্ছে ব্যাটারির। এই তিন মাথা ফ্যানের, এই যে ফ্যানের এলাকা তো বুঝতে পারতেছি না। এই যে ফ্যানটা, এই যে তিনটা মাথা, এই ফিনের মাথা, আর এই যে মাথা, এই মাথা, এই ফ্যানও যাইবো, এই যে ফ্যানও যাইবো, এই যে ফ্যানও, ঠিক আছে। এই যে লাল কালারটা আছে, এই লাল কালারটা হইব এই যে ইয়াটার সাথে, এই ব্যাটারির সাথে, এই যে ব্যাটারির সাথে, এই যে ব্যাটারির এই যে দুইটা মাথা, আর এই যে ফারক, এই যে ক্লিপ, এটি একরকম, এই যে এইরকম লাগবো। এই এই যে ব্যাটারির কানেকশন, ব্যাটারির কানেকশনটা এখানে আইব, ব্যাটারির কানেকশনটা এই যে এটার মধ্যে লাগবো এইভাবে। এই যে ব্যাটারি কানেকশন লাগাইলাম। আর এইটা হচ্ছে মোটরের কানেকশন, এইটা হচ্ছে মোটরের কানেকশন, এই যে মোটরের কানেকশন, এটা হচ্ছে মোটরের কানেকশন। হুম, একবার লাগাইলে এগুলো খুলতে গেলে অনেক এমন ভাবে শক্ত হয়ে লাগে, বাপরে বাপরে, মানে দাদা বাড়ির যাবো বুঝতেছে এমন অবস্থা। এই যে লাগছে, এই ফিনটা টিপ দিয়া, এই যে ফিনটা টিপ দিয়া, এই ফিনটা টিপ দিয়ে টান্দা লাগবো। আমি এই ফ্যানটা যে লাগাইছিলাম, এটা লাগাইতে গেলে পরে আর খুলে না, আর একবার খুললে পরে আরেকবার অবশ্যই লাগে। খুব টাইট হয়ে লাগে, এই যে খুলছে, অহন কিন্তু আবার লাগবো আর খুলবো, এই যে অহন কিন্তু আবার লাগবো, এই যে খুলবো। একবার প্রথম যে লাগাটা লাগে পরে আর খুলে না, পরে পরে আবার খুলে, এই যে খুলছে। অন এন রিমোট দিয়ে যদি চালু দেওয়া যায় তাহলে চলবো। আর এই যে তারটা ডাইরেক্ট কারেন্টের সাথে যাইবো, এই যে কারেন্টের লাইন দিয়ে, এই যে ডাইরেক্ট কারেন্টের লাইন দিয়ে, এই যে এইভাবে এই যে এই মাথা, এই মাথা আর এই মাথা লাগবো। এই এই লাগছে। ওখানে এটারে খুলে লাই, ফ্যানটা ফিটিং করবো। একবার প্রথমবার যখন লাগে ভাই, খুলতে গেলে দাদা বাড়ির যায়। মানে আমার আগের ফ্যান, এটা হচ্ছে আগের ফ্যানের রিমোটটা যেটা উপরে। এখন এই ফ্যান রিমোট দিয়ে এই যে টিপতাছি, এই যে বাতি জ্বলতেছে, চলে না। এই যে ওই ফ্যান বন্ধ হয় না, এই যে ফ্যান বন্ধ বা চালু হয় না, মানে
এতে বোঝা গেল প্রত্যেকটা রিমোটের সাথে প্রত্যেকটা সার্কিটের আছে। আর এই যে এইটা আছে, এই সার্কিটের লাগে এই রিমোটটা, এখন এই রিমোটটা এই সার্কিটের সাথে সংযুক্ত করি, না এই ব্যাটারিটা সংযুক্ত করে দেখি চলতেছে। মানে এই রিমোট নষ্ট হইলে মোটামুটি সার্কিট যাইব, এগুলো বুঝিয়ে আপনারা কিনবেন। রিমোট নষ্ট হইলে সার্কিটও চেঞ্জ করতে হইব। এখন এটা 12 ভোল্টের, এই ব্যাটারি কত ভোল্টের, এই ব্যাটারিটা কত ভোল্টের এটা দেখানোর জন্য আসলে দেখিছে 24 ভোল্টের ব্যাটারি, মাথাটাই নষ্ট। ব্যাটারিটা দেওয়া যায় 24 ভোল্টের, এই দুইটা ব্যাটারি 24 ভোল্ট, ব্যাটারিটা প্রায় কেজি আনি ওজন। তখন 24 ভোল্টের যদি হয়, তো এই যে লেখাটা যে 12 ভোল্ট, তাহলে কেমনে বুঝবো, তাহলে এটা চলবো কি করে? এটা তো 24 ভোল্টের। আসুন এবার ফ্যানটা ফিটিং করি, এরপরে 12 ভোল্টে চালানোর চেষ্টা করব। যেহেতু এটা উপরে যাইব, এই মাথা এই দেখেন, এই সকেট মাথা আর এই যে তার, এই দুইটা উপরে যাইব, এই সকেট মাথা আর এই দুইটা তার, আর এই যে লাল সকেট আর এই যে এই মাথা, এটা নিচে থাকবো। এই যে এই মাথা, এই যে সকেট মাথা, এটা কিন্তু এটার মাথায় ঢুকে, ঠিক আছে? এই সকেট মাথাটা আর এই তার দুইটা উপরে ঢুকাই দিলাম। এই যে এটা সর্বপ্রথম দেখেন যে উপরে ঢুকাইছি, ঢুকানোর পরে এই যে একটা রবার আছে, এই যে রবারটা এদিক দিয়া ঢুকাইলাম। এই যে এইভাবে ঢুকাই দিলাম, এই ফাঁক দিয়ে ঢুকানোর পরে এই যে ফয়েন আর এই যে দুইটা ফয়েন, এটা তো উল্টা গেছে, সরি, এই মাথাটা উঠে যাইব আর এই মাথাটা নিচে থাকবো। তো এই যে সিফা দেয়া ঢুকাইলাম, ঢুকাইয়া এই যে পয়েন্ট আর এই যে পয়েন্টের সাথে মিলাইতে হইব। এবার ঠেলা দিব, মিলছে, একটু বেহারে হাত আনলে এবার মিলাই দিবেন। এখন মিলানোর পরে এখন হইল এই যে সিলিং ফ্যানটা, এই যে বাড়িটা প্রথমে উঠে দিয়ে ঢুকাই দিব। এই যে বাড়ি, এই উঠে দিয়ে ঢুকাই দিলাম। ঢুকানোর পরে এটা এই সাইড দিয়া বাইর করলাম, এই যে এই সিফা দিয়া এটা বাইর করলাম, যে বাইর হইল। বাইর হওয়ার পরে এইটারে দেখেন, এই যে তার, এই যে তিনটা তার, এই যে তিনটা এনো কিন্তু সকেট দুইটা সার্কিটের মধ্যে, এই একটা সকেট, এই একটা সকেট, এইটা এই সাদাটা গিয়ে এইটা সাদাটার মধ্যে লাগবো, এই যে লালটা এই লালটার মধ্যে গিয়ে লাগবো, ঠিক আছে? আর এই যে এইটা লাল কালা, এই লাল কালা এই ব্যাটারির মধ্যে লাগবো। তো লাল কালা এই ব্যাটারির মধ্যে লাগাই দিলাম, এই যে লাগাই দিছি, ব্যাটারি ঠিক করে লাগিয়েছে গা। আর এই যে এইটা এই তিন পয়েন্ট এনে লাগবো, এই যে লাগাইলাম, এই লাগাইছি। এই যে এইটার সাথে এই যে লাল পয়েন্টটা, এই যে লালটার মধ্যে লাগাই দিব। এই যে লাগছে, লাগানোর পরে এটারে সেদিকে ঠেলা দিমু, যে তার দ্বারে এই সিফা দিয়ে বাইর হয়ে এলাম, বাইর হয়ে এটারে তিন ঢুকাইয়া, এই যে
এনতে ডুয়াই দিলাম, এই তারটারে আরো ঠেলা দিয়ে নিচে ফলাই দিলাম। এই যে এই তারটা এনতে পুরে থাকলো, এই ফাঁকটা দেয়, এই যে ফাঁকটাতে পুরে রাখলো। এই যে প্রথম একটা স্ক্রু, এনে দুইটা স্ক্রুর বাউ না, এই যে দুইটা স্ক্রুর বাউ, কিন্তু একটা গেলে এই যে একটা গেল, যাওয়ার পরে এই যে একটা গেল, এই যে একটা গেল। এর দুইটা স্ক্রুর মধ্যে এই যে ছিদ্র কিন্তু একটা, এই যে একটা ঢুকাইলাম, এই যে ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে এখানে আছে এখানে চিকন একটা আছে, এই যে চিকনটা, আর এই যে একটা মোটা চিকনটা আমরা এই দিক দিয়ে দিলাম। এই যে চিকনটা দিয়ে দিলাম, সেই সাথে চিকনের একটা ওয়াশার দিয়ে দিলাম, একটা স্প্রিং দিয়ে দিলাম, দিয়া এই যে চিকন একটা বোল্ট এনে দিয়ে দিলাম। এটারে প্লাস দিয়া মনের মতন টাইট দিয়ে দিলাম। এখন এই যে তারডি এই বডির সাথে, ফ্যানের বডির সাথে লাগতে পারে। এই তারডিরে এই যে এই জায়গাটার মধ্যে একটা বান্ধে দিলাম, এই সুতা মুতা দিয়ে বান্ধে দিব। হ্যাঁ, তো আমরা তো সুতা মুতা নাই, তো টাইলো এই যে এইখানে কটা বান্ধে দিবেন। এই যে তারডি, এই যে তিনটা তার, এই তিনটা তারে সুতা দেয়া বান্ধে দিবেন, যাতে এই তারডি এই বডিটার মধ্যে না লাগে। এইভাবে দিলে এই বডির মধ্যে লাগে, দিলে অনেক সময় বডির মধ্যে লাগে। এই তিনটে সুতা দিয়ে বান্ধে দিবেন। নাও, তো আমরা এই যে এখানে একটা টাই মারিয়ে দিলাম, যাতে এটা সব কোনো অবস্থাতে নিচে না নামে। এই যে টাই মারিয়া, যাতে টাই নেই দড়ি মুড়ি লাগাই দিন। হ্যাঁ, নিচে নামাই দিলাম, এটার কাজ শেষ। এটা হচ্ছে রিমোটের এটা এইভাবেই থাকবে। আচ্ছা, ফ্যান লাগাই লইল, এই ফ্যানের এই দিক দেওয়ার কাম শেষ মোটামুটি। ফ্যানটা তোর টেবল হয়েছে। এখন হইল এইখানে আরও একটাই আছে, এই যে এখানে এই যে চাবিটা দিয়ে দিবেন। এইরকম এই যে চাবি আছে সিরাফিন, এই চাবিটা দিয়ে দেওয়ার প্রয়োজন। চাবিটা দিয়ে দিলাম, এই যে চাবি দিয়ে দিলাম, যাতে না খুলে। বাস, এই জায়গার মধ্যে এই যে এইটা ঢুকানোর প্রয়োজন। এটা কিভাবে ঢুকামু এটা দেখেন। নাটগুলো আছে, সিলিং ফ্যানের নাটগুলো আছে। এই যে নাটগুলো আছে। আচ্ছা, এখন এই যে এই মাথা এনে ঢুকামু, এইটারে থমু এইভাবে খারাপ হয়। এই যে এই সেকটা খারাপ হয় থইয়া, এই যে সেকটা খারাপ হয় থইয়া এই সাইডটারে এনে ঢুকাই দিলাম। এই যে এতে ঢুকাইলাম, এই যে ঢুকাইলাম। ঢুকাই এই জায়গার মধ্যে নাট আছে, এই যে দেখেন, এই যে নাটটা আমরা ড্রাইভার দিয়ে আটকাই দিলাম। এই যে আটকাইছি। আবার এই পাশেরটা ঘুরে যাইব দেখিয়া, এই দিক দিয়ে আরেকটা আছে লাগানির ব্যবস্থা। এই যে দিয়া, এই যে নাট, এই দিক দিয়েও একটা আটকাই দিলাম। এই যে ব্যাটারি আমাদের লাগিয়ে গেল গা, ব্যাটারি আর পড়তো না। এই যে ব্যাটারি আর পড়তো না। এই নাটটা একটু টাইট দেওয়ার দরকার, টাইট দিয়ে দিলাম। এটারও একটু টাইট দেওয়ার দরকার, হালকা একটু টাইট দিয়ে দিলাম। ব্যাটারি বয়ে গেছে গা। এখন এই যে এখানে এই বাড়ি আছে, এই যে বাড়ি আছে, এই বাড়ির যে সাইডটা নাড়ের গার্ড আছে, এই সাইডটা নাড়ের গার্ডে এই গার্ডে এই না ফালানোর দরকার।
এই যে ফালছি, এই যে ফালাইছি 4টে গাড়ে, সাইড ফালাইয়া এই যে নাটগুলো আছে এই নাটগুলো দিয়ে আটকাই দিলাম, এই যে আটকাই দিতেছি ব্যাটারিটা। এখন এই ব্যাটারি গেলে তো 12 ভোল্টের যে ব্যাটারি আছে এগুলো তো 2টা লাগবে, দেওয়া যায় এটা তো 24 ভোল্টের ফ্যান, লেয়া তো 12 ভোল্ট কিন্তু ফ্যান তো দেওয়া যায় 24 ভোল্ট। এখন 12 ভোল্টের ডিসি দেওয়া চলে কিনা এটাই তো দেখার বিষয়, মাথাটা তো নষ্ট হয়ে গেল গা। আচ্ছা আমার 12 ভোল্ট ডিসি আছে, পরে দেখতাছি কি হয়, ওটা আটকাই এলই। এরপরে এই যে মাঝের এন্ডে দিয়া এই ফ্যানটারে এমনি এমনি দিয়া এই মাঝখান দিয়ে বাইর করবো, মাঝখান দিয়ে বাইর দিয়া এই যে হয়ে গেল গা। এখন এখন এই এই তারটা যাইব, কারেন্টের তারও লাগিয়ে যাইব গা। আর এই যে তারটা ব্যাটারির এইটা এইটা এইটার সাথে লাগবো, এটার সাথে লাগবো। তো লাগানোর পরে যখন আমরা তুলে দিই পরে তো ওই যে পরে এই যে এইটা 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 কিন্তু খুলবেন না, এটা এটা না খুললিয়া সিলিংয়ের যেটা আছে সিলিংয়ের যেটা আছে এখান ঢুকাইয়া পরে এবার ফ্যানের সাথে ঢুকাইবেন, ঠিক আছে? এই যে এটা লাগাইবেন, এই আমরা এটা লাগাই রাখি হালকা পাতলা, লাগাইলাম একটু হালকা পাতলা একটু টাইট দিয়ে তুই যাতে ছুটে ফুটে না যায়। এটারে হালকা একটু পরে একটা ক্লিপ দিয়ে তুইবেন, এই যে ক্লিপটা একটু দেখাই তুইলাম। তো খোলার সময় লাগানোর সময় এইটা খুললিয়া ওইটা এই যে ফ্যানের ফুকটার মধ্যে দিয়ে আনা, যদি ঝুলাইটা তাই এনে দিয়ে দিয়ে এই জায়গাটা খুললে লাগাই থাকতেন না খুব সহজে এই জায়গাটা। আচ্ছা গেল এটা। এখন রিমোট রিমোট দিলাম, চালু হইল ফ্যান, দুয়ে চলতেছে, রিমোট দিলাম ফ্যানটা চলতেছে, একটা চাপ দিলাম বন্ধ হইল। এখন বিষয় হইল আরেকটা, ব্যাটারি কুইডি অন্য রিমোট দিয়ে কিন্তু এই ফ্যান চলতো না। এই দেখেন উপরেরটা বন্ধ হয়েছে কিন্তু এই ফ্যান চালু আর হয় না, এইটার সাথে এটাই কোনো চালু হয় না। দেখেন প্রত্যেকটার আলাদাটা আলাদা রিমোট। এটা কিন্তু আমার ফ্যান এটা, আর এইটা হচ্ছে এইটা রিমোট এইটা। এখন বিষয়টা হলো কি, এখন এটার যে ভোল্টেজ যে 12, এটা কারেন্টে লাগাইলে কত এম্পিয়ার কারেন্ট নেয় এটা আগে একটু দেখি। কারেন্টে লাগাই রাখলে এটা একটু বোঝার প্রয়োজন অবশ্যই আছে। তো বোঝার জন্য আমাদের এই যে এটা এই যে বিদ্যুৎ সংযোগ করলাম, বিদ্যুৎ সংযোগ করতেছি, কষ্টে বাস একটা দেওছে, আমরা 20 এম্পিয়ারের মধ্যে দিলাম, দিয়ে কোনো এম্পিয়ার কাউন্ট করে কিনা কারেন্টে লাগাইয়া
কারণ হইতাছে হালকা পাতলা চার্জ হইতাছে 0.9 একবারে অল্প কারেন্ট ফুটতেছে এটা সিরিজে দিয়েছি মানে এতটুকু অল্প মানের চার্জ হইতাছে যা খুব কম মূল মানের চার্জ হইতাছে যখন একটা কাজ করবাম এটারে কিছুক্ষণ চালানোর পরে এটা হয়তো ব্যাটারিটা ফুল চার্জ আছে আমরা কিছুক্ষণ চালাই এই ব্যাটারিটা ফালাই কিছুক্ষণ চালাইয়া পরে চার্জিং এ লাগাই এটা এত হার্ড একটা রিমোট ব্যাটারি খুলতে যায় দাদা বাড়ির যায় ওরে বাপ রে বাপ তেল লাগছে না বলছে মানে খুবই শক্তভুক্ত রিমোট খুব হেভি শক্তভুক্ত আর এটা শক্তভুক্ত দেখেই বানাইছে যাতে মনে করেন যে ব্যাটারি জোড়া কত রে সৌরভ 30 টাকা এক জোড়া ব্যাটারি 30 টাকা দাম আর এটা কত এম্পিয়ার এনতে নেয় আগে এটা দেখি অন্তত যেহেতু কারেন্ট ছাড়া চালামো এটা কত এম্পিয়ার নেয় একটু সরাই দিই চলতেছে ফয়েন আরে ওরে ফয়েনই তো নেয় না ব্যাটারি খাই দেন ফয়েন এক একটু বাড়াইয়া দিই 6 দিছি ভাই এত ফয়েন কম নেই কে কিরে ভাই দুইটা তো ধরতাম নাকি এত কম নিলে তো চলবো কেমনে 0.1 নিতেছে এই যে 0.1 নিতেছে ফ্যানটা এত কম কারেন্ট খাইতেছে এই যে দেন 0.1 মানে এটা যদি কারেন্টে লাগাই তাহলে কি তা করবো ওরে বাবারে কারেন্টে লাগাইলে কারেন্ট কতটুক নেয় এটা কিন্তু কারেন্ট লাগাইছি আমরা কিন্তু 6 দিছি ওরে বাবা এটা খুব বেজাল্লা এটার ফিন ফুন আমার হাতে মাতে বিন্দে যাইতেছে ট্রেন্ডিটা আমাদের তো ভাইবা হেন দেখ গুতা লাগে হেন দেখ গুতা লাগে বন্ধ হয় কোনটা এটা বন্ধ হয়েছে কিবা হ্যাঁ আরে হেন দেখ গুতা হ্যাঁ বন্ধ হয়েছে এটা বন্ধ হয়েছে কিন্তু এটা বন্ধ হয় না করে চলতেছে এত দেন কারেন্ট বুঝাই যায় না যে পেটের থেকে যে কারেন্ট নেই আচ্ছা আমি সিরিজে দিয়ে দিয়েছে কিন্তু কারেন্টে লাগাই এনো কি তা নেই ও 0.9 এই যে 0.9 কারেন্ট ফুটতেছে 0.9 কারেন্ট উঠতেছে এটা তো মনে করেন 6 মাস চালাইলেও তো ফার্স্ট ইয়ার কারেন্ট উঠবো বলে আমার মনে হয় না 0.9 আর ব্যাটারি কই ব্যাটারি চার্জ হয় কোনো ব্যাটারি চার্জ হয় 0.1 আচ্ছা কারেন্ট খুলে দিলাম এখন ওই যে কারেন্ট খুলে দিছি এই যে 0.1 কারেন্ট ফুরাইতেছে 0.1 কারেন্ট ফুরাইতেছে ঠিক আছে মানে এর লাগে তো ফ্যান সারাদিনে ঘুরা থামে না এর লাগে সারাটা দিন ভরা ঘুরো আরাম দাদা কারেন্ট তো বিরাট অল্প খরচ করে এত কারেন্ট পুরাই না গেলেই চলে দেখেন 0.1 আবার 6 মারছি বেজালটা তো অন্যরকম পুরা 6 ফুলে দিছি একটু জাম দিই জাম দিলে মনে হয় ওই যে পয়েন্ট একটু হালকা এই যে কারেন্ট উড়াইতেছে পয়েন্ট কারেন্ট উড়াইতেছে পয়েন্ট দেখছেন আমি জাম দিছি ফ্রি দিলে কম ঘুরে মানে কারেন্ট ফুরাই না এই যে ফ্রি চালাইতেছি ফ্যানটা ফ্রি চলতেছে কারেন্ট পয়েন্ট মানে ফুরাই না গইলে চলে কিন্তু যখন ফ্যানটা জাম দিয়ে ধরতেছে এই যে 10-12 ফুট ফুরাইতেছে আচ্ছা এখন
এই ফ্যানটা রানিং অবস্থায় কারেন্টে লাগাইলাম, এই যে কারেন্টে লাগাইলাম, অন কতটুকু চার্জ টানে, অন 0 মনে করেন কারেন্টে চলতে 0.1 কারেন্ট আবার দিয়ে চার্জ হইতেছে। এখানে কতটুকু ফুরায় যে 0.12-11 দিয়ে কারেন্ট ফুরাইতেছে। তো এই ফ্যানটা আমার মনে হয় যে একেবারে লোড ছাড়া 15-20 ওয়াট, 15-20 ওয়াট, আর নাহলে তো আরও তো বেশি কারেন্ট ফুরানির কথা, একদম লো ভোল্টেজ। এখন বিষয়টা হচ্ছে আপনারা তো বুঝতে পারছেন, এই যে 20-এর ঘরে দেওয়া মিটার 20-এর ঘরে দেওয়া অন ফুরাইতেছে 0.9, আর এখান থেকে যখন আমরা ব্যাটারিতে চালাবো তো এত কম এনার্জি ফুরাই লাগে তো 8-10 ঘন্টা চলে একবারে। 0-1, এই যে 0-1, এই যে 0-1 বা 2, 0-1 বা 2, 0-1 বা 2, ঠিক আছে, এটা ব্যাটারিতে চললে। তো এখন বিষয়টা হলো বদ্ধ করলাম, এখন এই ব্যাটারি ছাড়া কারেন্টে চলে কিনা এটা আমার একটা দেখা দরকার। ব্যাটারি ছাড়া কারেন্টে চলবো কিনা, ব্যাটারি ছাড়া কারেন্টে চলাইতে হলে এখন কি করার লাগবো, ব্যাটারি যে লাইনটা এটা কাটিয়ে আল্লাহ যা করে ব্যাটারি। হ্যাঁ, এই যে ব্যাটারি লাইনটা কাটতে চালছি, এই যে ব্যাটারি লাইন কাটছি, ব্যাটারি লাইন অফ কাটিয়েছি। এখন এই ব্যাটারি ছাড়া কি কারেন্টে চলবো এটা? এই যে দেখলাম কারেন্টে, এখন দেখি চলে কিনা। ও, ব্যাটারি ছাড়া তো কারেন্টে চলতেছে, তো ভালোই হয়েছে। ব্যাটারি ছাড়া কারেন্টে চলে, তো পুরাই কথা নেই, ব্যাটারি গেলে আপনি এই ফ্যানটা কারেন্টে চালাতে পারবেন। পুরাই 0.345, 20-এর করে দেওয়া। এই যে আমার এটা 20, এই যে 20 উঠছে, 20-এর করে দেওয়া। তো এইটা তো মনে করেন 6 বছর চালাইলেও 30টি আর কারেন্ট উঠতো না। এই একটা তো অসুবিধা যে আরেকটা আছে, আমি 6-এ দিছি, অন এটা লাইনটা খুললে লাই দিই, ফ্যানটা বদ্ধ হয়ে নি, বদ্ধ হয়েছে, মানে ব্যাটারির লাইন নেই তো, ব্যাটারি লাইন কাটতে দিয়েছি, এই যে ব্যাটারি লাইন। আচ্ছা, গেল ব্যাটারির লাইন। এখন ব্যাটারির লাইন দুইটাই কাটলাম, কাটতে এখন 12 ভোল্ট ব্যাটারির সাথে সংযোগ করলে কি হয়, এই যে ব্যাটারি লাইন কাটিয়ে দিছি, এখন 12 ভোল্ট ব্যাটারি চাবো কোন, আসলে এটা 12 ভোল্ট চলে কিনা, 12 ভোল্ট, এই যে আমার 12 ভোল্ট আছে, এই যে আমার ফ্যান চলতেছে 12 ভোল্টে, এই যে ফ্যানটা চলে, এখানে আমার 12 ভোল্ট আছে, কই এই যে 12 ভোল্টের একটা ফ্যান আছে, তাইলে এনে ডিসি 12 ভোল্ট আছে। তখন এই ডিসি 12 ভোল্টের কাছে নিয়ে এরে আমি দেখি যে আসলে চলে কিনা, লই এলাম এনে এদিকে আয় সরব, এনে আনলাম, আনার পরে 12 ভোল্টের আগে পজিটিভ নেগেটিভ দেখে লই, মাপে লই, উল্টা লাগাইলে তো কারবার হারবো যাইব গা। তো এখন আমি আবার 600 ভোল্টের মধ্যে দিলাম, এটা এনে তাকুক, ব্যাটারিটার পজিটিভ নেগেটিভটা দেখি, এটা ঠিক আছে, এটা পজিটিভ, এই যে এই দেখেন এটা পজিটিভ। আর যদি উল্টা দেই তাহলে এনে কিন্তু নেগেটিভ চিহ্ন পারবো, উল্টা হয়েছে, এই যে নেগেটিভ চিহ্ন পারবো, এই যে নেগেটিভ চিহ্ন আসবো, তাহলে এটা উল্টা। আর যদি বাই দেই তাহলে নেগেটিভ চিহ্নটা যাইবো গা, এই যে গেছে গা 24 ভোল্ট। এখন এইটা এটার কোনটা পজিটিভ আর নেগেটিভ এটা বুঝে লই, এটা তো 12 ভোল্ট, এটা এই বাইরেরটা নেগেটিভ, ভিতরেরটা পজিটিভ। তো বাইরেরটা নেগেটিভ হইলে ভিতরেরটা পজিটিভ হইলে ভিতরের পজিটিভটা এটার ভিতরে ভরে দিই, যদি 12 ভোল্ট হয়ে থাকে তাহলে তো চলবই। তো ধরলাম, এখন তো কারেন্ট নাই, ডাইরেক্ট সোলারে চাচ্ছি, রিমোট হেঁটে না, এটা
তো রিমোটটা ও মা 12 ব্যাটারি 24 ভোল্টের, কিন্তু 12 ভোল্টে তো চলতেছে, 12 ভোল্টে চলে, চলতেছে, সমস্যা নাই। এই যে 12 ভোল্টে চলে, একটু এই যে 12 ভোল্টে চলতেছে। হ্যাঁ, সোলারে 12 ভোল্ট, সোলারে চলে। তো ওর ব্যাটারি যে 24 ভোল্ট, এইটাই তো আমার মাথাটা নষ্ট। এটা কি 12 ভোল্ট দিলে 12 ভোল্টে চলে, আর 24 ভোল্ট দিলে 24 ভোল্টে চলে? সোলারের লাইনটা এখন খুলে লাইলাম, অন ব্যাটারি ছাড়া, কারেন্ট ছাড়া। এই যে এটা, এই যে সোলারের লাইনটা খুলে লাইছি, বন্ধ হয়ে আছে। তো এই ফ্যানটা আপনি এই ব্যাটারি ছাড়া বাই এই ফ্যান ডাইরেক্ট কারেন্টে চালাইতে পারবেন। যে আনো কারেন্ট নাই, এনো সৌর বিদ্যুতে চালাইতে পারবেন। সৌর বিদ্যুতে চালাইলে এত কম যে কারেন্ট ঘুরাইব, এটা অমায়িক। এনো ক্লেম মিটারটা দিয়ে সৌর বিদ্যুতে যদি চালান, খুব কম কারেন্ট ঘুরাইব। তো সৌর বিদ্যুতে 12 ভোল্ট, এই ব্যাটারি যেহেতু 24 ভোল্ট, তো আশা করি 24 ভোল্টে যদি চালান, 24 ভোল্টে যদি চালান তাইলেও চলবো। আর 12 ভোল্ট দেও আমার এটা চলতেছে, এই যে এটা চলতেছে। তবে 24 ভোল্টের তুলনায় 12 ভোল্টের স্পিড একটু কম হবে। দেখি স্পিড উঠে কিনা, স্পিড উঠতেছে। না, ফ্যানের মোটামুটি ইয়া থাকবে, একবারে কম তো না, কিন্তু 24 ভোল্ট হইলে হাই স্পিড, কথা বুঝছেন? এটা দেখা কারেন্টের অ্যাডাপ্টার দিয়ে চালানো সম্ভব। 24 ভোল্টের অ্যাডাপ্টার ডাইরেক্ট কারেন্টে তো চলবই, কিন্তু 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চলে, কিন্তু 24 ভোল্ট হইলে এটা আরো ভালো চলবে। এখন বর্তমানে লাগাইয়া দেখুন যাইব 24 ভোল্টে কেমন চলে। যাই হোক, আমরা এটা খুলে লাই, চলে মানে 24 ভোল্ট দিয়ে 12 ভোল্ট দেয়া, 12 ভোল্ট। এই ভিডিও করিয়া যেটা বুঝতে সব ঠিক আছে ভাই, বিচার মানি তাল গাছ আমার। এখন এটি লাগা জয়েন দিতে থাকি, বিচার মানি তাল গাছ আমার, সব ঠিক আছে, সব 100% ওকে। কিন্তু যেখানে আমার সমস্যা, এই জায়গাটা হইলো এই যে সার্কিট বা রিমোট যদি নষ্ট হয়, সার্কিট বা রিমোট যদি নষ্ট হয়, তাহলে মনে করেন আপনার কপালটা খুলল। আর এই ব্যাটারি, এই যে এটা ব্যাটারি আপনারা ওই যে নিজেরা বাজারে যে আছে 6টা 24 ভোল্ট মিলে চালাইলেও চলবো, চালাইতে পারবেন, কিন্তু সমস্যা হইতো না। কিন্তু ওই যদি এই যে ভিতরে সার্কিট আর রিমোটটা যদি জায়গা, তাইলে ভাই আপনার চার্হি গেল, তাইলে মনে করেন যে আপনার কপালে দুর্গতি ঘটে গেছে গা। তাইলে আপনার সার্কিট আর রিমোটের লাগে 2,500-3,000 টাকা খরচ করা লাগবে। আর বাজারে যে সব সার্কিট আছে, অন্যান্য সার্কিট, সেই সার্কিট দেও এই ফ্যানটা ঘুরবো।